চলুন দেখা যায় কেকটা কেমন হলো। ওয়াও, নাইস। আমরা কাঁটা চামচ সাহায্যে দেখে নিচ্ছি কেকটা হলো কি না। আমাদের চামচটা ক্লিন বের হয়েছে, এর মানে আমাদের কেকটা হয়ে গেছে। আমরা কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। আমি একটু কেকটা ধরে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক সফট আর খুব সুন্দর হয়েছে। আশা করি আপনাদের এই কেক রেসিপিটা দেখতেই পাচ্ছেন কেকটা কত চকচকে এবং খুব সুন্দর একটা কালার এসেছে। আশা করি আপনাদের আজকে এই চকলেট কেক রেসিপিটা খুব ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ ফর অল।